প্রিয় সমরেশ, আজ ভোরের প্রথম পদ্মটা তোমার জন্য রেখে দিলাম। তোমার জন্য রেখে দিলাম ছন্ন ছাড়া সময়ের কিছুটা প্রলাপ। তুমি ভালো আছো এ কথা বুঝতে সময় লাগে না এখন। তোমার অপ্রকাশ্য আধুনিকতা আজ ঘুরে বেড়ায় পথে পথে। আমি বিচলিত হই, বিষণ্ণ হই না। তবে প্রতিদিনের প্রেমালাপে কতটা ভেজাল ছিল আজ আজ পরিমাপে আসে। আজ বুঝতে পারি সীমাহীন নির্জনতার অবয়বে তোমার দীর্ঘশ্বাস, যেগুলো নিঃশ্বাস হয়ে এসেছিল একদিন। শরতের আকাশে মেঘেদের খুনসুটি দেখতাম ওদের লুকোচুরি খেলায়। তোমার তোমার কৌতূহল ছিল অনেক বেশি। মনে আছে তোমার তোমার উড়োজাহাজটা যখন মাঝে মাঝেই হারিয়ে যাচ্ছিল মেঘেদের ভিড়ে? তোমার কি আশঙ্কা হয়েছিল সেদিন। মনে হয়েছিল উড়োজাহাজটা নেমে এলেই তুমি খুশি হতে সেদিন। আজ আজ তুমিই উড়োজাহাজ হয়ে উড়ে গেছো সমরেশ। তুমি এখনো সন্ধ্যা দেখো, এখনো বিবর্ণ গাছের পাতা নিয়ে কবিতা লেখো। তোমার পাঞ্জাবিটার রং এখনো কি রক্তাক্ত হয় হৃদয়ের কথা লাপে? তোমাকে চিনতে পারি না এখন। তোমার কথা বলায় কোথায় কোথায় সেই নির্ভরতা? কোনো স্বপ্ন নেই কেন সমরেশ? তোমার কবিতায় ছন্দ নেই, অলংকার নেই, জনগণের ভাষা নেই কেন? কেন সমরেশ? কতদিন পরে তোমার জন্য পদ্ম আনলাম। পদ্ম তোমার প্রিয়। তুমি আবৃত্তি করে বলতে, পদ্মের দিকে তাকিয়ে বললাম সুন্দর, সুন্দর হলো সে। তোমার সেই আমিটা কোথায়? তোমার আমিত্বের আড়ালে কাকে খুঁজে পাই সমরেশ, কাকে? আমি স্বাধীনতার কথা বললে তুমি বিপ্লবের গল্প শোনাতে। আমি প্রাচুর্যের কথা বললে তুমি ক্ষুধার্থের আর্তনাদ শোনাতে। আমি অট্টালিকার ছবি আঁকলে তুমি বস্তির চালের বাতার চিত্র দেখাতে। তুমি হারিয়ে গেলে সমরেশ। তোমার জামায় এখন পারফিউমের গন্ধ, মুখে প্রসন্নতার পরিতৃপ্তি। তোমার চলাফেরা দামি গাড়িতে, ফুটপাতে তোমার বিরক্তি। অথচ আজও ভোরের প্রথম গোলাপটা তোমার জন্য রেখে দিলাম সমরেশ, তোমার জন্য। আর জানিয়ে গেলাম শারদীয়ার শুভেচ্ছা। ভালো থেকো। ইতি এক সময়ের মূল্যবোধ। তোমার ঐকান্তিক ভালোবাসা।